ইউটিউব তো পোর্ট্রেট মোটামুটি সব পোর্ট্রেট না ল্যান্ডস্কেপ পোর্ট্রেট তো ইসে লম্বা লম্বা ল্যান্ডস্কেপ হচ্ছে ফাদে আরে এখন আকাশটা ঠিক আছে একদম স্যারটি বোঝা যায় লোক লাগে না দিদিনা আইটা দেখো ইয়াগা পাশের সঙ্গে নাকি দিতে নাই বড় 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 লাইন লাগে মিশন মিশন রিফান্ড এটা বাদ পারে এটা ভিতরে রইলা আউর ভিতরে রইলা এটা মাছ পাগলতে আমাদের কোনো ইয়ে মেরে দেবে না কি থাম্বনেল দিয়ে মেরে দেবে বলে এনতেন আমার ভিডিও করে একজন আমার ভিডিও করি নিউ হিরো ইন দ্য টাউন নিউ ইউটিউবার ইন দ্য টাউন ছবি তুললে ভালো লাগতো